যখন কম থাকবে তখন আপনাকে জাস্ট ওইটাকে টপ আপ করে নিতে হবে। এসব লজিক আসলে থোপে টিকে না। আর এসব লজিক শুধুমাত্র ইঞ্জিন অয়েল যারা বিক্রি করে তাদের সেলসম্যানরাই। বিসমিল্লাহ, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? অ্যান্ড আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে ভালো আছেন। তো আজ আমি যাচ্ছি আমার দেশের বাড়ির দিকে। আর আজকে বাড়িতে আসলে মিলাদ আছে, আরও কিছু বিষয় আশয় আছে। তো এই জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে, তবে অবশ্যই তাড়াতাড়িটা সেফটিকে কম্প্রোমাইজ করে নয়, যতটুকু সম্ভব। নাইস। অ্যান্ড যা হয়েছে, আমি আসলে এটার জন্য প্রস্তুত ছিলাম না। একেবারে সেফটি নিয়ে কথা বলতে গিয়ে আসলে বিপদে পড়ে যাইতে যাইতে নিয়েছিলাম পুরা। একেবারে আল্লাহর রহমতে বাঁচাইছে, আল্লাহই একেবারে নিজ হাতে বাঁচাইছে বলা যায়। অ্যান্ড আসলে কি, আমরা বাইকাররা রাস্তায় যারা নিয়মিত চালায় তাদের সাথে এমনটা হওয়ার হামেশাই হচ্ছে। অ্যান্ড এই জিনিসটাকে আমাদের দেশে অনেক লোকে এবং অনেক বিশেষ বিশেষজ্ঞরা মাঝে মাঝে স্ট্যাটিস্টিক্যালি তুলনা দিয়ে প্রকাশ করতে চান যে আসলে বাইকের অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়, এই হয় সেই হয়। কিন্তু বড় গাড়ি যারা যারা তাদের অনেক বড় বড় দোষ থাকলেও সেগুলোকে অনেক ছোট ছোট করে দেখা হয়, কিন্তু বাইকারদের অনেক ছোট ছোট বিষয়েও অনেক বড় বড় করে দেখানোর চেষ্টা করা হয়। আমি জানি না আজ কেন জানি আমার কথা একটু গুলিয়ে গুলিয়ে আসছে। আম, ভয় পাওয়ার কারণে না, আসলে মানে তেমন একটা ভয় পাই নাই। আসলে জীবনটা তেমন চলতে হবে, কিন্তু মানে আজ সারাদিন আসলে কাহিনী যেটা হয়েছে, কারোর সাথে তেমন একটা কথা বলা হয় নাই। তো তাই কথা বলতে গিয়ে যখন দিনের প্রথম হঠাৎ করে একটু কথা বলতে যাই, তখন কেমন জানি কথা কেমন কেমন যেন হয়ে আসে। যাই হোক, মানে বুঝাইতে পারতেছি না, হোয়াট। যাই হোক, তো আসলে উম, যেটা দেখছেন এটাকে ওভারকাম করে যেতে হবে, মাথা ঠান্ডা রেখে আগে যেতে হবে। এছাড়া আসলে কিছু করার নাই। চাইলে একটু ঝামেলা করতে পারতাম, কিন্তু আসলেই সত্যি কথা বলতে আমার হাতে সময় কম। আমাকে দ্রুত পৌঁছাতে হবে বাড়ির ছোট যেই পারিবারিক অনুষ্ঠান সেটাতে দ্রুত যোগ দেওয়ার জন্য। আমি আসলে নোয়াখালীতে থাকলেও নোয়াখালীতে থেকে হোম অফিসটা কন্টিনিউ করছি। তাই অফিসের কাজ শেষ করেই দ্রুত রওনা দিতে হলো। এখানে কিছুই করার নেই। তো আসলে আজকের ভিডিওতে, যেহেতু ভিডিওটাতে অনেক দ্রুত যাচ্ছি, একটা সহজ টপিক নিয়ে কথা বলবো। অনেক সহজ টপিক, বাট আসলে আমাদের দেশে আমরা এটাকে অনেক কমপ্লিকেটেড করে ফেলেছি। সেটা হচ্ছে ইঞ্জিন কখন ড্রেন দিব। এই ইঞ্জিন সরি ইঞ্জিন ইঞ্জিন অয়েল কখন ড্রেন দিব। ইঞ্জিন অয়েল আসলে ড্রেন দেওয়ার বিষয়ে হোন্ডা ড্রিম, অন্য মোটরসাইকেলের বিষয়টা আমি জানি না। আপনার প্রত্যেক মোটরসাইকেলের সাথে যে ম্যানুয়াল বুক থাকে সেখানে লেখা থাকে। হোন্ডা ড্রিম 110 ক্ষেত্রে যেটা লেখা আছে সেটা হচ্ছে যে প্রথমবার ইঞ্জিন অয়েল ড্রেন হচ্ছে 1000 কিলোতে দিতে হবে, এবং দ্বিতীয়বার এবং পরবর্তী যে ইঞ্জিন অয়েল ড্রেনগুলো হবে সেগুলো 4000 কিলোমিটার অথবা 4 মাস, যেটা আগে আসে সেই গ্যাপ মেনটেন করে দিতে হবে, সেই পিরিয়ড মেনটেন করে দিতে হবে। তবে চালানোর ধরনের উপর ডিপেন্ড করে আপনার এটা আরও আগেও হতে পারে। যেমন আমি যখন দেখতেছি আমার মানে খুব বেশি রাফ রাইড করা হচ্ছে, হ্যাঁ, তখন আমি হচ্ছে 3000 এই ড্রেন দিয়ে ফেলতেছি। অ্যান্ড আমি আসলে এই জিনিসটা অনেক দিন ধরে নিজের মোটরসাইকেলের উপর পরীক্ষা করেছি। আর এটাতে আসলে আমি কোনো প্রবলেম পাই না। আমাদের দেশে আসলে যেভাবে বলা হয় যে 1000 কিলোতেই চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে বিশাল কাহিনী হয়ে যাবে, আসলে আমি তেমনটা ফেস করি নাই। তবে হ্যাঁ, প্রত্যেক 1000 কিলো পর পর আমি আমার ইঞ্জিন অয়েল লেভেল ঠিক আছে কিনা সেটা ডিপি স্টিক দিয়ে চেক করেছি। ডিপি স্টিক দিয়ে কীভাবে চেক করতে হবে সেম জিনিসটাও আপনার আসলে ম্যানুয়াল বুকে লেখা থাকে। হোন্ডা ড্রিম 110 এর ক্ষেত্রে যে জিনিসটা হয় যে আমাদের ইঞ্জিনের মানে যে জায়গাটা দিয়ে আমরা হচ্ছে ইঞ্জিন অয়েল প্রবেশ করাই, ওইখানে ডিপি স্টিকটা দেওয়া থাকে মুখের সাথেই। আর সেখানে দাগ কাটা আছে যে যে লেভেল থেকে নিচে নামলে আপনার ইঞ্জিন অয়েল কম আছে বলে বিবেচিত হবে। তো যখন কম থাকবে তখন আপনাকে জাস্ট ওইটাকে টপ আপ করে নিতে হবে, কিছু অ্যাড করে নিতে হবে। অ্যান্ড এভাবে অ্যাটলিস্ট
কমপক্ষে 2000 কিলো পুরাই চিল মোডে চালানো যায়। তবে হ্যাঁ, কোয়ালিটিটা তো আস্তে আস্তে সময়ের সাথে কমতে থাকে, অ্যান্ড আপনার চালানোর আন্দাজ হিসাবে আপনাকে এটাকে ড্রেন দিতে হবে 4 মাস বা 4000 কিলোমিটার, যেটাই আগে আসে। বা সম মানে প্রয়োজন হলে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে মানে আপনার চালানোর ধরনের উপর নির্ভর করে আপনাকে 4000 কিলোমিটারের আগেও, মানে প্রায় 3000 কিলো বা 2000 কিলোতেও ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার প্রয়োজন হতে পারে। আমাদের দেশে আসলে সেফ জোনে থাকার জন্য সবাইকে এক হিসেবে গড়ে বলে দেওয়া হয় যে 1000 কিলো পরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। আর অনেকে আমি দেখছি যে আপনারা জানতে চাচ্ছেন যে আমি কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করছি। তো আমি আসলে এখন সিনথেটিক যে শেলের শেল অ্যাডভান্স 10W40 আলট্রা আছে সেটা ব্যবহার করছি। আর আসলে কি, সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করলে ইঞ্জিনের পারফরমেন্সটা অনেক স্মুথ হয়, তাই আমি সিনথেটিকের মজা পেয়ে যাওয়ার পর সিনথেটিকটাই ব্যবহার করছি। আর হোন্ডা হোন্ডার যে অফিসিয়াল যে ইঞ্জিন অয়েলটা তারা বিক্রি করে, আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন। এটা একান্তই আপনার ইচ্ছা, আপনি যে ব্র্যান্ডই ব্যবহার করেন সেটা একান্তই আপনার ইচ্ছা। তবে খেয়াল রাখবেন আপনি যে ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করেন না কেন সেটা যাতে অরিজিনাল হয়। তো আমি আসলে ঢাকায় আসার পরে অরিজিনাল ইঞ্জিন অয়েল কোনটা কিনবো সেটা নিয়ে একটু সমস্যা ফেস করতেছিলাম, যে কার থেকে কিনবো, পরিচিত কোনো শপ নাই বা কিছু নাই। হ্যাঁ, কাকে ট্রাস্ট করবো বা কি, কারণ ইঞ্জিন অয়েল নিয়ে যে কী লেভেলের চুরি হয় আমাদের দেশে তা বলার অপেক্ষা রাখে না। কী পরিমাণ যে ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল আছে মার্কেটে তা বলার কোনো অপেক্ষা রাখে না। তো আমি যেটা করি সেটা হচ্ছে, প্রথম দিকে আমি চাল ডাল থেকে বাজার যখন করতাম তখন চাল ডালের অর্ডার করতাম, তো আমি দিনে দিনে ইঞ্জিন অয়েল পেয়ে যেতাম। পরে আমি হচ্ছে ভুবো পিপ যখন আসলো, যে এটা মেবি আই এম নট শিওর, এটা মেবি দেশি বাইকের একটা ওয়েবসাইট, সেখান থেকে আসলে অর্ডার করছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। তবে ওদের এখানে করলে যেটা হয় সেটা হচ্ছে যে ওরা কুরিয়ারের মাধ্যমে পাঠায়, কুরিয়ারের মাধ্যমে যখন আসবে তখন এটা হাতে পাওয়া যায়। তো মানে চাল-ডালে যেমন দিনে দিনে পেতাম তেমনটা এখন আর দিনে দিনে পাই না। আর হ্যাঁ, আরেকটা কোশ্চেন থাকে আপনাদের যে আমি আসলে 10W40 ইউজ করছি শেলের, তো এটাতে আসলে মানে সমস্যা হয় কিনা। কারণ আপনারা দেখেছেন যে হোন্ডার অফিসিয়ালি তারা হচ্ছে সবসময় আমাদের দেশে যে মোটরসাইকেল আছে এগুলোর জন্য 10W30 রিকমেন্ড করে। তো আসলে 10W40 ইউজ করে আমি কোনো সমস্যা পাইতেছি না, আমার কোনো প্রবলেম হচ্ছে না। আর এই তো আলহামদুলিল্লাহ চলতেছে। আর এখন পর্যন্ত আসলে লং টার্মের সমস্যার কথা যেটা বলা হয়, আমি আমার তো প্রায় 13,000 কিলোর কাছাকাছি হয়ে গেছে। আমি এ পর্যন্ত কোনো ধরনের কোনো সিরিয়াস কোনো সমস্যা যেটাকে বলে এমন কোনো সমস্যা পাই নাই। তো ইঞ্জিন অয়েল নিয়ে আমাদের দেশে যে মিথটা আছে যে 1000 কিলো পর পর চেঞ্জ করতে হবে, এই মিথটা আসলে মানে শেষ হওয়া দরকার আছে। এই মিথটা আসলে তৈরি করছে কেন আল্লাহই ভালো জানেন, হয়তো ইঞ্জিন অয়েল কোম্পানির সেল বাড়ানোর জন্য। এছাড়া আমি আর আসলে কোনো লজিক্যাল কোনো কারণ দেখি না। এক এক উদাহরণ দিতে চায় যে ইন্ডিয়াতে ম্যানুয়াল বুকে যা লেখা তা ইন্ডিয়ার জন্য লেখা, আমাদের দেশে এটা ফলো করা যাবে না, এই লেখা থাকে সেই লেখা থাকে। মানে কি ভাই, কি লজিক পড়াইতেছে না। ইন্ডিয়ার ওয়েদার আর বাংলাদেশের ওয়েদার খুব আকাশ পাতাল ডিফারেন্স, তাই না? মানে আমি যশোরে থাকলে 1000 কিলোতে ড্রেন দিতে হবে, কিন্তু ওই যে পশ্চিমবঙ্গের যশোর রোডে যদি চালাই তাহলে হচ্ছে ওরা 4000-এর ড্রেন দিচ্ছে, ওদের প্রবলেম হবে না। এই লজিক দাঁড়া করাইতে চাইতেছেন? এসব লজিক আসলে ধোপে টিকে না। আর এসব লজিক শুধুমাত্র ইঞ্জিন অয়েল যারা বিক্রি করে তাদের সেলস বাড়ায়, এছাড়া আমাদের সাধারণ বাইকারদের কোনো উপকার করতেছে না আসলে খুব বেশি একটা। তো ইন অ্যাভারেজ আসলে আহ, আপনাদেরকে সাথে পুরো মানে অরিজিনাল যে জিনিসটা ওইটা আপনাদের সাথে আমার কাছে শেয়ার করার প্রয়োজন মনে হচ্ছিল। কারণ আমি যেটা ফিল করি, আমি মানে ঘাটাঘাটি করার পর যে জিনিসটা জানতে পারছি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ম্যানুয়াল বুকে দেখবেন কি আপনার প্রত্যেকটা জিনিস একদম খুঁটিনাটি সব লেখা আছে। আপনি যে ব্র্যান্ডের বাইক ব্যবহার করেন না কেন আপনার বাইকের সাথে একটা ম্যানুয়াল বুক আছে, ওই ম্যানুয়াল বুকটা খুলে দেখেন। ম্যানুয়াল বুকে অনেক ইনফরমেশন দেওয়া আছে
যে আপনি কতদিন পরে ড্রেন দিতে হবে বা কি A to Z আপনার মোটরসাইকেলে সব কিছু ওইটাতে লেখা আছে, ওইটা ডকুমেন্টেশন করা আছে। বাড়ির কাছাকাছি চলে আসলাম প্রায়, তারপরও শেট, যাই হোক কারো বাড়ির উঠান হবে। আসলে গ্রামে গঞ্জে এই জিনিসটা নর্মাল, কারণ সবাই নিজেরা নিজেরা থাকে এলাকায়, রাস্তার মাঝখানে দাঁড় করে এভাবে কথা বলাটা নর্মাল। হয়তো শহরে এই জিনিসটা দেখলে আমরা মনে করতাম যে তার কি বাপের রাস্তা নাকি যেভাবে দাঁড়ায় আছে, বাট গ্রামে এটা নর্মাল। অ্যান্ড এটা সবার মধ্যে ওই পারস্পরিক যে সৌহার্দ্য যেটা ওইটা থাকে, সম্মানবোধ থাকে। অ্যান্ড এগুলো নিয়ে কারো তেমন একটা মাথা ব্যথা নাই। অ্যান্ড এই জায়গা ভেদে এই এলাকায় আসছি, এলাকার মানুষের আচার ব্যবহার কেমন বা তারা কীভাবে চিন্তা করে ওই জিনিসটা আমার আইডিয়া আছে, তাই আমার ওই জিনিসটা নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই। বাই দ্য ওয়ে, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি। আমি ইদানিং আসলে আমার হেডলাইটের আলোর বিষয়টা নিয়ে আমি একটু কনসার্নড আছি। মানে কোনো একটা সলিউশন খোঁজ করার জন্য একটু রিসার্চ করতেছি, একটু ঘাটাঘাটি করতেছি। ভাই স্যার দিবি না? এই তো স্যার দিল, ভালো ছেলে। যাই হোক, হ্যাঁ যা বলছিলাম, আমি আসলে হেডলাইটের আলোটা নিয়ে, আমার হ্যালোজেন বাল্বটা যখন ছিল আমি সেটা থেকে প্রপারলি আলো পাচ্ছি না। অ্যান্ড এখন এলইডি হেডলাইট লাগানো আছে, একটা 20 ওয়াটের একটা এলইডি লাগিয়েছি জাস্ট পরীক্ষামূলক যে কেমন হয় সেটা বোঝার জন্য। যদিও একটা জিনিস কি, এই এলইডি হেডলাইটগুলো আমরা যেগুলো মার্কেটে পাচ্ছি এগুলো আসলে এমনভাবে তৈরি করা হয় নাই যে এগুলো আমাদের স্টক যে হেডের ভিতরে যে রিফ্লেক্টরগুলো আছে, যেগুলো হ্যালোজেন বাল্বের জন্য ডিজাইন করা, ওইগুলোর সাথে ঠিকভাবে কাজ করছে কিনা সেটার একটা ফ্যাক্ট থাকে এলইডি লাগানোর ক্ষেত্রে। তো সব এলইডি হেডলাইট আসলে ওই ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারে না। তো আমি আসলে আরও রিসার্চ করছি, অ্যান্ড আশা করি নেক্সটে আপনাদের সাথে ওইটা নিয়ে আমার অভিজ্ঞতা শেয়ার করব। অ্যান্ড এই তো, এখন আসলে আমি যে প্রবলেমটা ফেস করছি, আমার আমার লো বিমটা ঠিক মতো থাকতেছে, বাট হাই বিমটা জঘন্য, একেবারে জঘন্য, মানে জঘন্য। অ্যান্ড আসলে কি, আমাদের 4 পিন রেকটিফায়ারের যতগুলো মোটরসাইকেল আছে, যেমন হুন্ডা ড্রিম 110, এটার ইঞ্জিনের যে ডায়নামাস, সেখান থেকে যে ইলেকট্রিসিটিটা তৈরি হয় সেটা হচ্ছে আমাদের 4 পিন রেকটিফায়ারে আসে, এবং এটাতে এসে এটা স্প্লিট হয়ে একটা লাইন আপনার হচ্ছে সোজা হেডলাইটের দিকে যাচ্ছে, যেটাতে হচ্ছে আমাদের হ্যালোজেন বাল্বের হেডলাইটটা জ্বলতেছে, যেটা হ্যালোজেন বাল্বটা ফ্লাকচুয়েশনটা সামলাইতে পারে, এই জন্য হ্যালোজেন বাল্ব দেওয়া হয়। আর আরেকটা লাইন সোজা হচ্ছে ব্যাটারিতে যাচ্ছে, ব্যাটারি চার্জ করতেছে, এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর, মানে পিছনের ব্রেক লাইট টাইট আরও বাদ বাকি যা জিনিস আছে এগুলোকে সামলায়। অনেক মানে মাটির রাস্তা আপনারা আমাকে এর আগে আশা করি চালাতে দেখেন নাই, এটা কোনো বিষয়ই না। আমি এই মোটরসাইকেলটা দিয়ে অনেকটা স্ক্র্যাম্বলারের মতো চালাই যেতে পারি এটার উপর। তো যা বলতেছিলাম, তো আসলে 4 পিন রেকটিফায়ারটার থেকে যখন আমরা হচ্ছে এলইডি হেডলাইট লাগাই ব্যাটারি থেকে ডিরেক্ট রিলে দিয়ে ডিসি লাইন নিয়ে, তো আসলে তখন হয় কি, আমি ওই যে হেডলাইটের জন্য যেই ইলেকট্রিসিটিটা ছিল সেটা টোটালি ইউজ হইতেছে না, সেটা টোটালি ইউজই হইতেছে, সেটা নষ্ট হইতেছে। আর যেটা হচ্ছে ওই যে বাদবাকি লাইটের জন্য ইউজ হওয়ার কথা, সেটা থেকে আমি টানতেছি, তারটা খাইতেছি, তো সেগুলো তো সমস্যা। সবার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই লাইক এবং সাবস্ক্রাইবের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।